দ্বারকেশ্বর নদের জলের তোড়ে ভেসে গেল কাঠের সেতু ও সংলগ্ন অস্থায়ী রাস্তা। বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের প্রকাশঘাট দিয়ে বিষ্ণুপুরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল পাত্রসায়ের ইন্দাস সহ বিষ্ণুপুর ব্লকের বিস্তীর্ণ এলাকার। চলতি বছর জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত সেভাবে বৃষ্টি হয়নি বাঁকুড়া জেলায়। অবশেষে নিম্নচাপের জেরে বাঁকুড়া জেলায় গত দুদিন ধরে লাগাতার বৃষ্টি শুরু হতেই দ্বারকেশ্বর নদের জলস্তর বাড়তে শুরু করে, আর তাতেই বিপত্তি। এটি আজকে বর্ষার জলে ভেঙে গেছে, এর ফলে আমাদের খুবই অসুবিধা। আমাদের প্রায় 15 কিলোমিটার ঘুরে জয়কৃষ্ণপুর হয়ে যদি কেউ রোগী এমার্জেন্সি রোগীকে সাপে গাড়া রোগী আমাদেরকে ওদের নিয়ে যেতে অনেক দেরি হওয়ার ফলে সে রোগী প্রায় মারাও যায়। তো আমরা নতুন সরকারের কাছে অনুরোধ করব, নতুন সরকার কাজ করছে ভালো, যাতে আমাদের ব্রিজটি একটু দেখে, তাতে এখানে মানুষ উপকৃত হবে। আমাদের এখানে নেতৃত্ব নতুন সরকারকে বলুক চাই আমি, কারণ আমাদের এখানে নেতৃত্ব খুব ভালো কাজ করছে। আমরা চাই ব্রিজ একটা স্থায়ী একটা ব্রিজ করার বিষ্ণুপুর মহকুমা সদর শহরের সঙ্গে ইন্দাস ও পাত্রসায়ের ব্লক এবং বিষ্ণুপুর ব্লকের হিংজুড়ি প্রকাশঘাট সহ বহু গ্রামের শর্টকাট যোগাযোগের জন্য শুখা মরশুমে প্রকাশঘাটে অস্থায়ী কাঠের সেতু ও নদীর ওপর অস্থায়ী রাস্তা তৈরি করে চলে যাতায়াত। প্রতিদিন ওই সেতু ও রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ দ্বারকেশ্বর নদ পারাপার করেন। রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হোক বা এলাকায় উৎপাদিত সবজি বিষ্ণুপুরের বিভিন্ন বাজারে বাজারজাত করার ক্ষেত্রে প্রকাশঘাটের এই সেতু ও সংলগ্ন রাস্তায় বিস্তীর্ণ এলাকার মানুষের কাছে অন্যতম লাইফলাইন। বর্ষায় নাগাড়ে বৃষ্টি শুরু হতেই এবার সেই সেতু ও সংলগ্ন রাস্তা ভেসে যাওয়ায় যাতায়াতের ক্ষেত্রে রীতিমতো সমস্যায় পড়লেন ইন্দাস, পাত্রসায়ের ও বিষ্ণুপুর ব্লকের বিস্তীর্ণ মানুষ। আমাদের এই রাস্তাটা আসা যাওয়া বরাবরই অনেক মানুষ আসা যাওয়া করে, আর আমাদের এপারে বাড়ি, এপার থেকে ওই বাজার যেতে গেলে 15 থেকে 20 কিলোমিটার যেতে হয়। আর বাসে চেপে ওই পাত্রসার বর্ধমান যেতে গেলে অনেকটা দূরত্ব ঘুরে আসতে হয় বর্ষার সময়। এই জন্যই আমাদের আবেদন, যাতে নতুন সরকার এই রাস্তাটার জন্য একটু দেখে, স্থায়ী ব্রিজ বানিয়ে দেয়। দেখুন, প্রতিশ্রুতি নয়, প্রতিকার চায় মানুষ, আর এই প্রতিকার হবে, স্থায়ী ব্রিজ হবে। তবে সরকার তো এই 2.5 মাস বসেছে। আপনি যদি দেখে থাকেন দেখবেন যে অলরেডি আমাদের যে বিধায়িকা শুক্লা বলেছে, ঠিক আছে, বিধানসভাতে বলেছে, দাবিও পেশ করেছে। কাজ হতে হয়তো একটু সময় লাগবে। আমরা প্রত্যেকেই জানি দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষরা এই সময়টাতে অত্যন্ত কষ্টের মধ্যে থাকে। তবে এর প্রতিকার নিশ্চিত জেনে রাখুন যে হবে, এবং বিধায়িকা তার জন্য আপনার চেষ্টা করবে। স্থানীয়দের দাবি, সেতু ভেসে যাওয়ায় এখন বিষ্ণুপুর যাতায়াতের ক্ষেত্রে এবার বাধ্য হয়ে ব্যবহার করতে হবে 10 থেকে 12 কিলোমিটার ঘুরপথ। সেই পথে সময় যেমন লাগবে তেমনই যাতায়াত খরচও বৃদ্ধি পাবে অনেকটাই। সরকার বদলের পর এবার এই এলাকায় স্থায়ী সেতু নির্মাণের ব্যাপারে আশাবাদী সকলেই। বিষ্ণুপুর থেকে সঞ্জীব মল্লিকের রিপোর্ট, KTV বাংলা।